যখন কাশি শুরু হয় থামতেই চায় না এবং কাশতে কাশতে বাচ্চার ঘুমও ভেঙে গেল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের শুকনো কাশি কেন হয়ে থাকে। বাচ্চাদের মধ্যে যদি শুকনো কাশি দেখতে পাওয়া যায় তো সেক্ষেত্রে আমরা আমাদের তরফ থেকে কী কী ব্যবস্থা নিতে পারি, কী করলে সেই সময় ওদেরকে একটু আরাম দেওয়া যেতে পারে, কী কী ব্যবস্থা নিলে এই শুকনো কাশির সমস্যাটা ঠিক হয়ে যাবে। এই ব্যাপারগুলো আমি যেহেতু নিজে দেখেছি, তো আমার মনে হয়েছে যে যদি আমি এগুলো আপনাদের সাথেও শেয়ার করি, মানে আমার অভিজ্ঞতাগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো আপনাদেরও কিছুটা উপকার হবে। তো চলুন উইদাউট এনি ফার্দার ডিলে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টেই বলি, বাচ্চাদের মধ্যে শুকনো কাশি হচ্ছে বুঝবেন কি করে? যখনই বাচ্চারা কাশবে আপনারা পরিষ্কার কোনো রকম ঘর ঘর শব্দ শুনতে পাবেন না। মানে যে কাশিটার মধ্যে শ্লেষ্মার ভাবটা কম থাকে বা মিউকাসটা কম থাকে, কাশলেও কিছু ঘর ঘর করে বেরিয়ে আসছে না, এই ধরনের কাশিটাকে আমরা সাধারণত শুকনো কাশি বলে মনে করি। সারাদিনের মধ্যে যে কোনো সময় বাচ্চাদের শুকনো কাশির মতন সমস্যা দেখা দিতে পারে। এমনকি যখন বাচ্চা ঘুমোচ্ছে, ঘুমের মধ্যেও বাচ্চার ঘুমটা ভেঙে গিয়ে বাচ্চা কাশতে শুরু করলো, বাচ্চার মধ্যে শুকনো কাশির দেখা দিল, এরকমও হতে পারে। বাচ্চাকে খাওয়াচ্ছেন, খেতে খেতে বাচ্চার আবার কাশি শুরু হয়ে গেল। তো এইরকম শুকনো কাশি কিন্তু সারাদিনের মধ্যে যে কোনো টাইমে বাচ্চার মধ্যে আমরা দেখতে পারি। সারা বছরের মধ্যে বেশিরভাগ শীতকালে, এছাড়া অন্যান্য টাইমেও কিন্তু আমরা বাচ্চাদের মধ্যে এই ধরনের শুকনো কাশি দেখতে পারি। এবার আমি খুব সাধারণ কিছু কারণের কথা আপনাদের সাথে শেয়ার করব, যে কারণগুলোর জন্য বাচ্চাদের মধ্যে শুকনো কাশি দেখা দিতে পারে বা শুকনো কাশি দেখা যায়, এবং সাথে সাথে কীভাবে আমরা সেই শুকনো কাশিটাকে ঠিক করতে পারি সেই ব্যাপারটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম যে কারণটার কথা শেয়ার করব সেটা হচ্ছে নর্মাল যে ঠান্ডা লেগে বাচ্চাদের সর্দি হলো, কাশি হলো, ঠান্ডা লাগলো সেই কারণে, বা ভাইরাল ইনফেকশনের ফলে, অথবা ফ্লুয়ের কারণে। এই কারণগুলোর জন্য কিন্তু বাচ্চাদের এই ওপরের দিকে কিছু ইনফেকশন হয়ে থাকে, তো তখন বাচ্চাদের মধ্যে শুকনো কাশির মতন লক্ষণ দেখা দিতে পারে। এই ধরনের যে শুকনো কাশিগুলো, যেটা ঠান্ডা লেগে, সাময়িক ঠান্ডা লেগে বা ভাইরাল ইনফেকশনের ফলে বা ফ্লুয়ের ফলে হচ্ছে, সেগুলো কিন্তু খুব বেশি দিন পর্যন্ত স্থায়ী হয় না। এই ইনফেকশন ব্যাপারটা কেটে গেলে আস্তে আস্তে এটা কিন্তু নর্মাল হয়ে যায়। সারা বছর নর্মাল থেকে যদি একটা কিছু সময় পার্টিকুলার এরকম কাশি হয়, এবং চারপাশে যদি দেখেন যে আরও অনেক বাচ্চা এরকম সমস্যায় ভুগছে বা বাড়ির অন্যান্যরাও এরকম সর্দি কাশির মতন সমস্যায় ভুগছে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কমন, কারণ এটা তো ছড়ায়। তো সেক্ষেত্রে এই ভাইরাল ইনফেকশন ছড়ানোর ফলে বাচ্চারও এরকম ইনফেকশন হয়েছে, সেখান থেকে শুকনো কাশি হচ্ছে। এটা নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই। এটাকে ঠিক করার জন্য, যদি আপনার বাচ্চা 1 বছরের বড় হয়, তো বাচ্চাকে একটু আদার রস, একটু মধু খাওয়াতে পারেন, তুলসী পাতা, বাসক পাতা বাচ্চাকে খাওয়াতে পারেন। এগুলো সবই কিন্তু বাচ্চার এই সাইডগুলোতে আরাম দেয় এবং বাচ্চাদের এই শুকনো কাশির সমস্যাটাকে অনেকটাই কম করে। এগুলো খাইয়ে যদি দেখেন যে না, কাজ হচ্ছে না, ইনফেকশন যদি একটু বেশিই মনে হয়, সেক্ষেত্রে তখন ওই কয়েকটা দিনের জন্য ডক্টরের পরামর্শ নিয়ে কাশির ওষুধ খাওয়া যায় কিনা, বা কাশি কমানোর কোনো ওষুধ ডক্টর দিচ্ছেন কিনা, সেটা ডক্টরের কাছ থেকে জেনে ওই কটা দিনের কোর্সটাকে কমপ্লিট করে ফেলুন। তাহলে ওই ইনফেকশনের ব্যাপারটা ঠিক হয়ে গেলে আবার বাচ্চা আপনার নর্মাল ছন্দে ফিরে আসবে। হয় কি, বাচ্চা কাশতে কাশতে বাচ্চার দম নেওয়ার মতন সমস্যা হয়, মানে বাচ্চার শুকনো কাশি হচ্ছে, তাও বাচ্চার যেন একটা ব্রিদিং প্রবলেম হচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু ডক্টরের ব্যাপারগুলো শুনেই ইনহেলার প্রেসক্রাইব করে থাকেন। এই ইনহেলার যদি কিছুদিন ডক্টর প্রেসক্রাইব করেন, তো কিছুদিনই বাচ্চাকে সেই ইনহেলার নিতে দিন, এতে তাড়াতাড়ি বাচ্চাদের এই শুকনো কাশির ব্যাপারটা ঠিক হয়ে যায়। এবার যখন এইরকম সমস্যা বাচ্চার চলবে, তখন অবশ্যই খাওয়া দাওয়ার দিকে নজর রাখবেন। কিছু খাবার যেগুলো সাধারণত অ্যালার্জির জন্য দায়ী, সেই খাবারগুলো বাচ্চাকে না খাওয়ানোই ভালো, কারণ অ্যালার্জি, ঠান্ডা লাগা, ইনফেকশন, ভাইরাল ইনফেকশন, এগুলো না একে অপরের সাথে কানেক্টেড, একটা আরেকটাকে বাড়িয়ে দেয়। তো আপনার বাচ্চা সারা বছর যদি সমস্যা নাও থাকে, চেষ্টা করবেন এই কটা দিন অন্তত কাউ মিল্কের কোনো প্রোডাক্ট বাচ্চাকে না খাওয়ানোর। চেষ্টা করবেন গম থেকে যে সমস্ত খাবারগুলো হয় সেগুলোকে না খাওয়ানোর। এই সময় বাচ্চাকে কলা খাওয়াতে যাবেন না। ড্রাই ফ্রুটস টাইপের খাবার, বিশেষ করে আমন্ড, বাদাম টাইপের কোনো খাবার, এছাড়া ডিমের সাদা অংশ, এইগুলো এই টাইমে বাচ্চাকে না খাওয়ানোই ভালো। 1 বছরের ছোট বাচ্চাদের ক্ষেত্রে সর্দি কাশি কমানোর ক্ষেত্রে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি, তার উপরে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, এখানে ক্লিক করলেই আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন, এবং সেই ভিডিওটা দেখে 1 বছরের ছোট বাচ্চাদের সর্দি কাশির ক্ষেত্রে আমরা কি কি করতে পারি সেটা জেনে নিতে পারেন। যখন বাচ্চার এরকম ভাইরাল ইনফেকশন বা ঠান্ডা লেগে বা কোনো ফ্লুয়ের কারণে কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে, তখন যখনই আপনি আপনার বাচ্চাকে শোয়াবেন, সবসময় বালিশ দিয়ে বাচ্চাকে একটু উঁচু করে শোয়াবেন। একদম বিছানার সাথে পাতলা বালিশ দিয়ে সমান্তরালে শুয়ে দেবেন না। বাচ্চাকে একটু উঁচু করে বালিশ দিয়ে একদম মাথা, ঘাড়, কাঁধ পর্যন্ত এরমভাবে উঁচু করে বাচ্চাকে ঘুম পাড়াবেন। তাহলে কাশি হওয়ার সম্ভাবনাটা কিন্তু আমরা অনেকটাই আটকাতে পারি। নেক্সট যে কারণে বাচ্চাদের শুকনো কাশি হতে পারে সেটা হচ্ছে অ্যালার্জির কারণে। বাচ্চা যদি কোনো কিছুতে অ্যালার্জি থেকে শুকনো কাশি
হয়। তো সেই অ্যালার্জি যেটার জন্য হচ্ছে সেটা সারা বছরে যখন বাচ্চার কাছাকাছি আসবে, বাচ্চার ভেতরে যাবে, তখনই বাচ্চার শুকনো কাশি হতে পারে। অ্যালার্জি খাবার থেকে হতে পারে, অ্যালার্জি ধুলো থেকে হতে পারে, অ্যালার্জি বিভিন্ন রকম ফুলের রেণু থেকে হতে পারে, রোঁয়া থেকে হতে পারে, নিউজ পেপারের গুঁড়ো থেকে হতে পারে, বিছানার ধুলো থেকে হতে পারে, চাদর বা ব্ল্যাঙ্কেটের ধুলো থেকে হতে পারে, মশারির মধ্যে ধুলো থাকলে সেখান থেকে হতে পারে, ঘরের মধ্যে কোনো ধোঁয়া তৈরি হলে সেখান থেকে অ্যালার্জি হতে পারে, মশার ধূপ জ্বালালে সেখান থেকে অ্যালার্জি হতে পারে। বাচ্চার গায়ে যে ক্রিম মাখাচ্ছেন, যে লোশন মাখাচ্ছেন, এই লোশন বা সেই ক্রিমের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে তার কোনো একটা ইনগ্রিডিয়েন্টস থেকে বাচ্চার অ্যালার্জির মতন সমস্যা হতে পারে, কোনো একটা কেমিক্যাল থেকে বাচ্চার অ্যালার্জির মতন সমস্যা হতে পারে, সেখান থেকে বাচ্চার শুকনো কাশির মতন সমস্যা হতে পারে। তো ওভারঅল অ্যালার্জি একটা বড় কারণ, যে কারণে বাচ্চাদের শুকনো কাশির মতন সমস্যা হতে পারে। এবার কী থেকে বাচ্চার অ্যালার্জি হচ্ছে এটা বুঝবেন কী করে? দেখুন, বাচ্চা বেশ খানিকটা বড় হলে তবে গিয়ে আমরা বাচ্চার অ্যালার্জি টেস্ট করাতে পারি, তাছাড়া তো অ্যালার্জি টেস্ট করানো সম্ভব না। কী করবেন? ফার্স্টে খাবারের দিকে একটু নজর দিন, মা বাবার অ্যালার্জির সমস্যা আছে কিনা সেটা একটু লক্ষ্য রাখুন। যদি বংশে কারোর কোনো খাবার থেকে অ্যালার্জির মতন সমস্যা থেকে থাকে, সেটা থেকে বাচ্চারও কিন্তু অ্যালার্জির সমস্যা হতে পারে, এর একটা হাই চান্স থাকে। হ্যাঁ, তো ফার্স্টে খাবারের দিকে নজর দিন। কী কী খাবার থেকে সাধারণত অ্যালার্জি হয়ে থাকে সেটা একটু খুঁজে বার করুন। আপনার বাড়িতে কারোর ডিমের থেকে অ্যালার্জি আছে কিনা, কারোর কলা খেলে সমস্যা হয় কিনা, কারোর রুটির কোনো প্রোডাক্ট থেকে অ্যালার্জি আছে কিনা, দুধ খেলে অ্যালার্জি হয় কিনা, খাবার দাবারগুলোর ব্যাপারটা একটু নজরে রাখুন। চিংড়ি মাছ থেকে, বেগুন থেকে, পুঁই শাক থেকে অ্যালার্জি আছে কিনা, এই সমস্ত খাবারগুলো থেকে, নারকেল থেকে অ্যালার্জি আছে কিনা, এই ব্যাপারগুলো একটু খুঁজে বার করুন। যদি এইগুলোর থেকে অ্যালার্জি বাড়ির কারোর থেকে থাকে, তো তার একটা চান্স থাকে যে বাচ্চারও হয়তো সেই খাবার থেকে অ্যালার্জি হবে। লক্ষ্য করবেন যে আপনার বাচ্চার যখন এই শুকনো কাশিটা হচ্ছে তখন ঠিক কোন সময় গিয়ে হচ্ছে। মানে শুকনো কাশিটা কি একটা খাবার খাওয়ালেন তার কিছুক্ষণ পর থেকেই শুরু হচ্ছে, এবং প্রত্যেকবারই কি ওই খাবারটা খাওয়ানোর পরপর বাচ্চার শুকনো কাশি হচ্ছে? এই ব্যাপারটাকে আমাদেরই খুঁজে খুব সূক্ষ্মভাবে বার করতে হবে। এবার খাবারের ব্যাপারটা দেখা হয়ে গেলে এবার খেয়াল করুন যে বাচ্চাকে যে ক্রিম মাখাচ্ছেন বা লোশন মাখাচ্ছেন তার পরপর বাচ্চার শুকনো কাশি হচ্ছে কিনা, বা যে সাবান শ্যাম্পু মাখাচ্ছেন সেগুলোকে একটু দেখুন। কেমিক্যাল ছাড়া বা কেমিক্যাল কম আছে এরকম সেফ টাইপের কোনো সাবান, শ্যাম্পু বা বেবি প্রোডাক্ট ব্যবহার করুন, যেগুলো থেকে বাচ্চাদের এই ধরনের অ্যালার্জির সমস্যা হওয়ার সম্ভাবনা থাকেই না। বাচ্চাকে যেখানে রেখেছেন সেখানে ধুলো ময়লা আছে কিনা এগুলো একটু দেখুন, পরিষ্কার করে জিনিসপত্র রাখার চেষ্টা করুন। যদি এরকম দেখা যায় যে বাচ্চার সারা বছর কম বেশি শুকনো কাশির মতন সমস্যা রয়েছে, তো সেটার একটা কারণ হতে পারে অ্যালার্জি। নেক্সট যে কারণে বাচ্চাদের শুকনো কাশি হতে পারে সেটা খুবই সাধারণ, খুবই সিম্পল কিছু কারণ। যেমন ধরুন, হঠাৎ করে আপনি বাচ্চাকে এমন জায়গায় ঘুম পাড়াচ্ছেন, বাচ্চার মাথার উপরে ফ্যান ঘুরছে, সেই ফ্যানের হাওয়াটা বাচ্চার জন্য ওই সময় একটু বেশি হয়ে যাচ্ছে, তখন বাচ্চা কিছুক্ষণের জন্য কাশতে শুরু করলো, ফ্যানের স্পিডটাকে কন্ট্রোল করুন। হয়ে যাচ্ছে যে বাচ্চার গলাটা শুকিয়ে গেছে, আপনি বুঝতে পারছেন যে ঘরটা শুকনো হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, স্কিন টান করছে, গলা শুকিয়ে যাচ্ছে, নাক শুকিয়ে যাচ্ছে, সেখান থেকে বাচ্চার শুকনো কাশি হতে পারে। তাহলে সেই মতন বাচ্চাকে একটু জল খাইয়ে দেখুন কাশিটা কমছে কিনা। এমন হতে পারে বাচ্চাকে স্নান করে ঘরে নিয়ে এসছেন, ওই যে কিছুক্ষণ বাচ্চার গায়ে ভিজে ভিজে রয়েছে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, মাথায় একটু জল রয়েছে, সেটার জন্য বাচ্চার কিছুক্ষণ শুকনো কাশি হলো। যেই স্নান টান করে ভালো করে বাচ্চার হাত পা মুছিয়ে দিলেন, একটু বাচ্চাকে রোদে নিয়ে গেলেন, কাশি ঠিক হয়ে গেল। তো এইগুলো হচ্ছে কিছু সাময়িক কারণ, যে সাময়িক কারণগুলোর জন্য বাচ্চাদের শুকনো কাশি হয়ে থাকে। নেক্সট যে কারণটার জন্য বাচ্চাদের শুকনো কাশি হতে পারে সেটা হচ্ছে হাঁপানি বা অ্যাস্থমা। এই কারণের জন্য কিন্তু বাচ্চাদের মধ্যে শুকনো কাশির সমস্যা দেখতে পাওয়া যায়, এবং এটা ছোটোবেলাতেও মানে একদম ছোটো বাচ্চাদের ক্ষেত্রেও এটা দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে শুকনো কাশির সাথে বাচ্চাদের দম নেওয়ার মতন সমস্যা থাকবেই, বাচ্চাদের অনেক সময় এখান থেকে বাঁশির মতন শব্দ বা শঁ মতন শব্দ হয়, বাচ্চাদের কথা বলতে অসুবিধে হয়, বাচ্চারা একটু কাজ করতে গেলেই হাঁপিয়ে যায়। এই লক্ষণগুলো অনেক সময় ভাইরাল ইনফেকশন হলেও হয়ে থাকে। তবে এই হাঁপানির কারণে যদি শুকনো কাশি হয়ে থাকে, সেটা না একটা পার্টিকুলার যে ভাইরাল ইনফেকশন বলে হচ্ছে সেই সময় সেরকম না, বছরের বিভিন্ন সময়ে যখন তখন বাচ্চাদের মধ্যে দেখা দিতে পারে, এবং এই ব্যাপারটা কন্টিনিউ থেকে যেতে পারে যদি আমরা ব্যবস্থা না নিই। এই সমস্ত লক্ষণগুলো যদি শুকনো কাশির সাথে থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টর কিন্তু দেখে বুঝে এই কাশিগুলোকে, এই শুকনো কাশি কমানোর জন্য বা বাচ্চাদের এই সমস্যাটাকে, হাঁপানির সমস্যাটাকে কন্ট্রোলে আনার জন্য ইনহেলার প্রেসক্রাইব করতে পারেন, নিবুলাইজার প্রেসক্রাইব করতে পারেন। একটা সময় বলে দেবেন যে এই সময় ধরে এতক্ষণ দিনে এতবার ইনহেলার নিতে হবে বা নিবুলাইজার নিতে হবে। এই যে শ্বাসনালীর যে এই ট্র্যাকটা আছে সেই ট্র্যাকটার যাতে সবসময় একটু প্রশস্ত থাকে, বড় অবস্থায় থাকে,
থাকে, মানে যাতে কোনো রকম দম নেওয়ার সমস্যাটা না হয়, তার জন্য কিন্তু একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে ডক্টর অনেক সময় অনেক ব্যায়ামও দিয়ে থাকে। 5 নাম্বার যে কারণটার জন্য বাচ্চাদের মধ্যে শুকনো কাশি হতে পারে, কিছুক্ষণের জন্য শুকনো কাশি হলো, আবার সেটা কিছুক্ষণ চললো, থেমে গেল, এবং বড়দের মধ্যেও এটা দেখা দিতে পারে, বাচ্চা বড় হয়ে গেছে তখনও পর্যন্ত এটা থাকতে পারে। আমাদের পাকস্থলী বা স্টমাক আছে, সেখানকার কিছু অ্যাসিড যদি উল্টো দিকে চলে আসে, মানে বেরিয়ে বাইরের দিকে আসে, তখন খক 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 করে কাশি শুরু হয়ে যায়। এটা বড়দের অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায়, এবং এই কাশির সমস্যা কিন্তু সারা বছর ধরেও চলতে পারে। এটার ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, এবং ডক্টর ঠিক বুঝে শুনে ওষুধ দিলে এই যে অ্যাসিড, স্টমাকের যে সমস্যাটার কারণে এরকম অ্যাসিড বাইরের দিকে চলে আসছে এবং তার ফলে যে শুকনো কাশি হচ্ছে, সেই সমস্যাটাকে কিওর করা যায়। তো ওভারঅল এই সমস্ত কারণগুলোর জন্য বাচ্চাদের মধ্যে শুকনো কাশি হতে পারে। এবার আমরা যদি ঠিকঠাক মতন ব্যাপারগুলোকে পর্যবেক্ষণ করি, বাবা মা হিসেবে লক্ষ্য করি, এবং সেই মতন যদি ব্যবস্থা নিতে পারি বা ডক্টরের সাথে যোগাযোগ করে ডক্টর যা যা বলছেন সেগুলো ভালোভাবে ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা বাচ্চাদেরকে শুকনো কাশি হওয়ার হাত থেকে বাঁচাতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।